সুস্বাগত আমার প্রিয় বন্ধুরা। আজকের ভিডিও সোনোডাইন, আবার সেই সোনোডাইন 2060। আচ্ছা, 2060 আর 2061 কিন্তু একই, শুধু 2060-তে এখানে ভিউ মিটার হয়, অ্যানালগ মিটার, আর 2061-এ এইখানে কি হবে, এলইডি গ্রাফ ডিসপ্লে, ঠিক আছে, বা এলইডি বার ডিসপ্লে এই জায়গাটা হয়। ওকে বন্ধুরা, যেমন কিনা 2065-এ হয়, সেরকম 2061-এ সেই একই গ্রাফ মিটার এলইডি, আর 2060-তে এইরকম অ্যানালগ মিটার থাকবে। তো প্রথমে এইটা একটা ছোট্ট শর্টসে আমি দিয়েছিলাম। এটা আমার কাছে এসেছে একদম বার্নিং অবস্থা, মানে ধোঁয়া উঠছে। আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, আশা করি আমার প্রিয় যারা আমার একেবারেই ভক্ত আমার বন্ধুরা সবাই দেখেছেন আশা করি, যে সেটের এই জায়গা থেকে বন্ধুরা, এই জায়গা থেকে পুরো ধোঁয়া উঠছিল। দেখতেই পাচ্ছেন সব নতুন ট্রানজিস্টার ইনস্টল করা হয়েছে। এবারে আসি, এই সেট বহু আমার ভিডিওতে আছে। এই সেট সম্পর্কে এক এক ধরনের ফল্ট, এক এক টাইপের ফল্ট যেরকম ভাবে আমি পেয়েছি সেই রকম ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরেছি। তো এক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটা, এইখানে দেখুন বন্ধুরা, একটা 10 ohms রেজিস্ট্যান্স আছে, আর এগুলো 0.22 ohms, এটা 0.22 ohms, আরো কম লাগায় কেউ, আবার কখনো কখনো আবার 0.33 ohms লাগায়। তো এইটা বার্ন হয়। এইটা বার্ন হওয়ার কারণ প্রথমেই আপনাদেরকে দেখতে হবে এটা বার্ন হচ্ছে কেন। এটা বার্ন হচ্ছে মানে এটা আছে এই যে অ্যাম্পলিফায়ার, অর্থাৎ এই দুটো, একটা এনপিএন একটা পিএনপি নিয়ে এই সাইড, এই ফিউজ দুটোকে ছেড়ে দিলাম, এই সাইডটা পুরো একটা অ্যাম্পলিফায়ার, একটা কমপ্লিট অ্যাম্পলিফায়ার, আর এই ভেতরের সাইডটা এটা কমপ্লিট একটা অ্যাম্পলিফায়ার। তো এখানে ফিউজ উড়ে যাওয়ার কথা ছিল, ফিউজটা বার্ন হয়ে যাওয়ার কথা ছিল। 1.5 অ্যাম্পিয়ারের ফিউজ থাকে, 1.5 অ্যাম্পিয়ারের। এইখানে 1.5 অ্যাম্পিয়ার ছিল। এই জায়গাটা নেই বলে আমি একটা সরু তার দিয়ে শর্ট করেছি, আর আমার কাছে চলে এসছে 1.5। কাল পরশুর মধ্যে সেটটা ডেলিভারি আছে 1.5 অ্যাম্পিয়ার। এইখানে কিন্তু আপনারা বারবার বলছি ফিউজগুলো ঠিক ভ্যালু অনুযায়ী আপনারা কিন্তু ইউজ করবেন। অনেকেই ডাইরেক্ট তার দিয়ে সোল্ডার করে দেন, সেটা করবেন না, তাহলে সেটটা কিন্তু কোনো সেফটি মোডে থাকবে না। প্রথমত আবার সেই আসছি ঘুরে, এই 10 ohms এইখানে আমি 1 ওয়াট লাগিয়েছি। এই 1 ওয়াট রেজিস্ট্যান্সটা প্রচন্ড বার্ন হয়ে আগুন হয়ে, মানে এটা ওয়ার ছিল, বার্ন হয়ে মানে পুরো ধোঁয়া উঠছিল, পুরো জ্বলছিল, আগুন দেখাচ্ছিল। যদি অনেকে যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে একটু সার্চ করুন, ভিডিওটা পেয়ে যাবেন, বা মানে শর্ট ভিডিওতে আছে, বারবার বলছি। তো সেই শর্ট ভিডিওতেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এটা যখন কমপ্লিট হবে কি কি হয়েছে না হয়েছে আপনারা সাবস্ক্রাইব করুন, এই কথাটাই লেখা ছিল, করে বড় ভিডিওতে আসুন। সেই বড় ভিডিওটাই আজকে তুলে ধরছি আপনার কাছে। কাজের কথায় আসি, এই রেজিস্ট্যান্স পড়া মানে এইখানে একটা SL100 আছে, একটা SK100 আছে, আর এটাও একটা SL100 আছে, আর এইখানে হচ্ছে আপনার 6295, 626, 6294 এই ধরনের ট্রানজিস্টার থাকে এনপিএন, আর এখানে সাধারণত 6107 পিএনপি থাকে। তো এই ট্রানজিস্টার না পড়লেও এই যে SK100 পুরো রেড কালারে করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, প্লাস আমিও মোটামুটি এখন থেকে মানে বহু সেট হয়ে যায় তো কালার করে দিই, যে আমি যদি ভবিষ্যতে ধরুন 3 বছর বা 2 বছর পরে সেটা আবার আসলো, আমি কি কি জিনিস চেঞ্জ করেছিলাম আমি সেই জন্য মার্ক করে রাখি। তো সেক্ষেত্রে প্রথমে এই ট্রানজিস্টারটা দেখলাম, এই SL100টা পুরো ওপেন, মানে বেস থেকে কালেক্টরের কোনো কানেকশন নেই, বেস থেকে মিটারের কোনো কানেকশন নেই, পুরো টোটাল ওপেন এই এই ট্রানজিস্টারটা। আর এইটা কি হয়েছে, বেস থেকে এমিটার যখন দেখছেন ঠিক আছে, আবার বেস থেকে কালেক্টর যখন দেখছেন ঠিক আছে, কিন্তু কালেক্টর টু এমিটার যখন দেখছেন দেখবেন শর্ট আছে। এই তাহলে একটা দুটো, এই দুটো ট্রানজিস্টার আগে দেখবেন, তারপরে এই দুটো ট্রানজিস্টার দেখবেন, পাওয়ার ট্রানজিস্টার, মিডিয়াম টাইপ পাওয়ার ট্রানজিস্টার ফর পাওয়ার অ্যাম্পলিফায়ার। এই একটা ট্রানজিস্টার,
এনপিএন, এই এক ট্রানজিস্টার পিএনপি। তো এই দুটোকেও দেখলাম, এই দুটো একদম পিওর যে লিকেজ আছে তা নয়, লিকেজ আছে, কিন্তু এইটা সম্পূর্ণ এমিটার টু কারেক্টার শর্ট ছিল, আর এই ট্রানজিস্টারটা একদম ওপেন ছিল। ওপেন থাকলে কিন্তু আপনাদের কোনো রকম শর্ট সার্কিট হবে না, অর্থাৎ পোড়ার সম্ভাবনাই নেই, চলবে না সার্কিটটা, সার্কিটটা চলবে না, কিন্তু পোড়ার সম্ভাবনা কোনো রকমই হবে না, সার্কিটটা অকেজো হয়ে যাবে, চলবে না, কিন্তু ওই পোড়াপুরি চান্সে আসবে না। আর এইটা এইটা ওপেন থাকলে, আর এইটা ছিল কালেক্টর আর এমিটার শর্ট থাকলে কি হবে, এর যে নেগেটিভ ভোল্টেজটা, অর্থাৎ ধরুন এইটা ট্রান্সফর্মারটা দেখছেন, খুব ভালো দুর্দান্ত মানের ট্রান্সফর্মার, সলিড ট্রান্সফর্মার। এই ধরনের ট্রান্সফর্মার সম্মেলন এই সেটটাতেই কেবলমাত্র ব্যবহার করেছে, এই 2060 কিছু কিছু সেটে, সব সেটে না। খুব ভালো মানের ট্রান্সফর্মার। অনেকেই আবার ভুল করে এই ট্রান্সফর্মার এমন এসছে আমার কাছে, এই ট্রান্সফর্মার চেঞ্জ করে ফেলেছে, এই ট্রান্সফর্মার ভালো না, এই ট্রান্সফর্মার চেঞ্জ করে অন্য ট্রান্সফর্মার লাগিয়ে তারপর আমার কাছে সেট নিয়ে এসছে। মানে আর কি বলবো, এই ট্রান্সফর্মার সাধারণত খারাপ হয় না, খুব ভালো ট্রান্সফর্মার, ট্রান্সফর্মার চেঞ্জ করবেন না। তো এইখানে যেটা আসছিলাম, এটা 20 0 20 এখানে আপনার এই রেক্টিফায়ার দিয়ে ডিসি হলো, এখানে ফিল্টার হলো, হওয়ার পর যে ভোল্টেজটা নেগেটিভ ভোল্টেজটা তখন কিন্তু আপনার স্পিকারে ফ্লো করে দেবে। এই ট্রানজিস্টার এই ট্রানজিস্টার এই ট্রানজিস্টার যদি শর্ট থাকে, পুরো ভোল্টেজটা যা পাবে, নেগেটিভ ভোল্টেজটা পুরো মানে বাইপাস করবে স্পিকারে, 100% স্পিকারটি পুড়ে যাবে, স্পিকারের কয়েল পুড়ে যাবে, কারণ এখানে কোনো প্রোটেকশন সার্কিট নেই। প্রোটেকশন বলতে ফিউজও প্রোটেকশন করে না, প্রোটেকশন বলতে আপনাকে স্পিকার প্রোটেকশনই করতে হবে, মানে ওই স্পিকার প্রোটেকশন মানে শুধু ডিলে না, ডিলে উইথ স্পিকার প্রোটেকশন সার্কিট লাগাতে হবে। এ নিয়ে ভাগ্যক্রমে তখন স্পিকার লাগাইনি, স্পিকার মনে হয় বেঁচে আছে, কারণ ওই অবস্থায় স্পিকার লাগালে সঙ্গে সঙ্গে স্পিকারের কয়েল বার্ন হয়ে যাবে। তো এটা গেল, তাহলে আমরা কি কি ফল্ট পেলাম। এই রেজিস্ট্যান্সটা নতুন লাগাতে হলো, এটা তো পড়েই গেছিল, এইটা লাগাবার আগে এটা তুলে ফেলে দিয়ে আপনারা কি করবেন, আমার মতে যত এইখানে যে ড্রাইভার ট্রানজিস্টার আছে, এই যে দুটো অ্যাম্পলিফায়ারের মানে এই যে অ্যাম্পলিফায়ারের দুটো ট্রানজিস্টার আছে, এই তো ড্রাইভার এরা, তো সবকটা ড্রাইভার, এই দুটো সাধারণত খারাপ হয় না, এটা লাস্ট আউটপুটে আছে, অর্থাৎ এর ইনপুট, অ্যাম্পলিফায়ারের ইনপুট। তাহলে আপনাদের চেক করতে হবে এই SL100, এই SK100, এই SL100, এইটা, আর এইখানে একটা ট্রানজিস্টার আছে বায়াসিং করার জন্য, আর এইখানে এই দুটো চেক করবেন। এই দুটো অলরেডি মানে এগুলো আমি লিকেজ পেয়েছি বলে, এইটা এই ট্রানজিস্টার চেঞ্জ নতুন একেবারে, এইটা একেবারে নতুন, এটাও একেবারে নতুন, আর এইটাকে পাল্টাবার দরকার নেই, যতভাবে ট্রানজিস্টার মাপার দরকার মেপেছি একদম ঠিক আছে। আর এইগুলো যতভাবে মাপার দরকার, এই তিনটে ট্রানজিস্টার, এই স্ক্রু ড্রাইভার আমি যার উপরে রেখি, যতভাবে মাপার দরকার আমি মেপেছি, কোনো না কোনো ট্রানজিস্টার একটু হলেও লিকেজ ছিল। হয়তো অনেকে ওই অবস্থাতেই রেখে দিতেন, সেট চলতো, কিন্তু ভবিষ্যতে খারাপ হতো শিওর একদম, কিন্তু সেক্ষেত্রেও একদম অরিজিনাল আমি CDIL এর লাগিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো এই গেল অ্যাম্পলিফায়ারের ফল। তারপর কি হলো, অ্যাম্পলিফায়ার রেডি হয়ে গেল, আর ওই ভোল্টেজটাও পাস করছে না স্পিকারে, অ্যাম্পলিফায়ার দুটো। আর একটা সুবিধা আছে কি, ধরুন এই অ্যাম্পলিফায়ারটা যদি রেডি থাকে, এই চ্যানেলটা, তাহলে এই চ্যানেলেতে ধরুন এইটা পুড়েছে, এইটা পড়েনি, তাহলে আপনারা যারা জানেন না তারা কি করতে পারেন, এর সমস্ত ভোল্টেজ গুলো এর সঙ্গে চেক করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এর সমস্ত ভোল্টেজ গুলো, এটা তো ভালো আছে, এর সমস্ত ভোল্টেজ গুলো এর সঙ্গে চেক করতে পারেন, দেখবেন উল্টো পাল্টা পাবেন। আর আমার মতে যদি কুইক মানে সলভ চান, তাহলে আপনারা কি করবেন, ইজি ওয়েতে সবকটা ট্রানজিস্টার এক একটা করে খুলবেন, বা সবকটা খুলে ফেলবেন, খুলে একদম যত রকম ট্রানজিস্টার আপনারা মাপার পদ্ধতি জানেন তত রকম মেপে নেবেন, মেপে নিয়ে দেখবেন ওটা খারাপ বেরোবেই বেরোবে। তারপর সেই ট্রানজিস্টার গুলো রিইনস্টল করবেন, করার পরে যেসব রেজিস্ট্যান্স পুড়ে গেছে তাদেরকে চেঞ্জ করবেন, দেখবেন দাঁড়িয়ে গেছে। কিন্তু খবরদার এইটাকে পাওয়ার দেওয়ার আগে স্পিকার কানেকশন করবেন না, এইটা পাওয়ার দেবেন সিরিজ কানেকশনে, দেখবেন সিরিজ বাল্ব কোন রকমই ফিলামেন্ট একদম হালকা যদি লাল হয়ে জ্বলতে পারে, মানে সে একদম হালকা জ্বললে জ্বলুক, সেটা নিয়ে যায় আসে না। তারপরে দেখবেন যে স্পিকার আউটপুটে মাল্টিমিটার নিয়ে যে এখানে কোনো ভোল্টেজ বাইপাস হচ্ছে কিনা।
ঠিক আছে বন্ধুরা, এখানে যদি ভোল্টেজ বাইপাস হয়ে যায় তাহলে কিন্তু আপনার সর্বনাশ, মানে তখন ভাববেন যে আমার অ্যাম্পলিফায়ার ঠিক হয়নি, মানে ডিসি কারেন্টও থ্রো করে দিচ্ছে। আর নর্মালি যখন এটা একদম নর্মাল আপনার হয়ে যাবে, মানে একদম ঠিক হয়ে যাবে, তখন কিন্তু এখানে আপনি এসি সাপ্লাই পাবেন, খুব কম এসি সাপ্লাই পাবেন। ঠিক আছে, সাইন ওয়েভ। এই গেল অ্যাম্পলিফায়ারের ব্যাপার। তারপরে অ্যাম্পলিফায়ার যখন রেডি হলো, অ্যাম্পলিফায়ারের ইনপুট, এই একটা ইনপুট হলো, আর এই একটা ইনপুট রেড, দুটো চ্যানেলের জন্য দুটো। দেখলাম একটা চ্যানেল মোটামুটি ভালোই বাজছে, আর একটা চ্যানেল একদম চিন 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 করে, মানে একদম চিনচিন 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 করে বাজছে। তখন আপনাদেরকে আসতে হবে এইখানে যে বেস টেবিলকেও সন্দেহ করতে পারেন, কিন্তু সেটা আপনাকে, যার কাছে সেট আছে সেই ভালো বুঝবে, যে যখন মানে সেটাকে চিকিৎসা যার কাছে হচ্ছে আর কি, সে তখন ভালো বুঝবে যে অ্যাকচুয়ালি বেস টেবিল থেকে হচ্ছে না ফ্রি থেকে হচ্ছে। বেস টেবিল থেকে হচ্ছে না, ওইগুলো আপনাদের এক্সপিরিয়েন্স বলে দেবে। এইখানে হচ্ছে আপনার এনি 542, একটা খুব দুষ্প্রাপ্য আইসি, পাওয়া যায় না একদম। আমাকে বহু আমার বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপ কমেন্টসে জানাচ্ছে যে এই আইসি আছে নাকি, এই আইসি আছে কিনা। আমার কাছে আছে বন্ধুরা, আমি স্বীকার করছি, কিন্তু আমি দিতে পারছি না এই কারণে, খুব কম সংখ্যক আছে এক। দ্বিতীয়ত, যেই সেটগুলো আমার কাছে আছে সেইগুলোকে যারা আমার কাছে আশা করে এত দূর দূর থেকে সেটগুলো নিয়ে আসে, তার যখন এই আইসি খারাপ বেরোবে তখন তো আমার লাগিয়ে দেওয়া কর্তব্য, আমি সেই জন্য পার্টস বিক্রি করছি না। যেগুলো আমার কাছে অনেক আছে, যেমন এসটিকে ফেস্টিকে অনেক থাকলে আমি কিছু বিক্রি করে দিই যে আপনাদের উপকার হোক, কিন্তু এই ধরনের আইসি আমি বিক্রি করছি না, কারণ সীমিত স্টক এক। দ্বিতীয়ত, যারা এত দূর থেকে খুব আশা নিয়ে সেট নিয়ে আসছেন, তাদের যদি এই আইসি দরকার হয় সেটে, তাহলে আমি কোত্থেকে দেবো? সেই জন্য আমি দিচ্ছি না। আর আপনারা অনুরোধ করবেন না, এই আইসির জন্য অনুরোধ করবেন না, আমার কাছে আছে, সীমিত আছে। তো দেখা গেল এই আইসিটি খারাপ আছে, এনি 542, খুব দুষ্প্রাপ্য, মানে আইসি পাওয়া যায় না, একেবারেই পাওয়া যায় না বলতে গেলে। এটার এই ডুয়েল অপ অ্যাম্প, এটাও আর একটা আছে একই আইসি এইখানে, এটাও ডুয়েল অপ অ্যাম্প এইখানে, এই যে আছে দেখুন বন্ধুরা, দিয়ে দুটোকে দিয়ে প্লেব্যাকের, মানে প্লেব্যাকের সময়তেও চালাচ্ছে, আর রেকর্ডিং এও সময় ইউজ হচ্ছে। এবং এই দুটো আইসি ঠিক থাকলেই আপনি কিন্তু অক্সিলারি এবং ফোনো কানেকশন ঠিক পাবেন। আর যদি এর সঙ্গে জড়িত, কিন্তু যদি আপনি ক্যাসেট প্লেয়ার না চান, অর্থাৎ হেড ফ্রি না চান বা রেকর্ডিং না চান, তাহলে কিন্তু অনায়াসে এই দুটো আইসি কে বাইপাস করা যায়। তখন অক্সিলারিতে রেডি হবে, তখন আপনাকে মাথা খাটিয়ে সার্কিট একটু মডিফিকেশন করতে হবে। একদম সোনোডাইন যা অরিজিনাল ছিল তাই হবে, অক্সিলারি ফ্রেশ বেরিয়ে যাবে। এবং এইখানে যে আইসিটা আছে এটাও সেম নাম্বারের আছে, এটা পড়েছে হচ্ছে আপনার ফোনো সার্কিটের জন্য, সেই ফোনো সার্কিটকেও আপনি বার করতে পারবেন যদি এই আইসিটা ভালো থাকে। আর এই আইসি যদি কোনো রকম খারাপ থাকে, এই কিন্তু অক্সিলারিকেও আপনার হ্যাম্পার করবে। কিন্তু এই অক্সিলারিকে যদি শুধু ঠিক করতে হয়, মানে আমার হেড ফ্রি চাই না, অর্থাৎ ক্যাসেট চাই না, তখন কিন্তু আপনার এই আইসি তুলে বাইপাস করতে পারবেন মডিফিকেশন করে, একেবারে সেমই হবে। কিন্তু আপনাকে কাজ জানতে হবে ভালো করে। সেই ধরনের ভিডিও আমি সুযোগ পেলে আপনাদের নিজস্ব আমি অবশ্যই দেখাবো। তারপরে কি হলো, দুটো চ্যানেল ঠিক হলো, এবং ভদ্রলোকের ডিমান্ড ছিল কি না ক্যাসেট রেডি করে দিতে হবে। ডেক মেকানিজমের প্রবলেম ছিল, বেল্টের প্রবলেম ছিল, ক্লাচ প্লেটের প্রবলেম ছিল, আর টেকআপ পুলির প্রবলেম ছিল। সেটা ঠিক করলাম, ডেক একদম ঠিক হয়ে গেল, এবং এই আইসি চেঞ্জ করার পরে এবার হেড ফ্রি তো ঠিক হলোই, এবং রেকর্ডিংও ঠিক হয়ে গেছে। এইবার আসছি ভিউ মিটার। ভিউ মিটারের প্রবলেম ছিল, ভিউ মিটার সার্কিটে আমি বারবার বলছি ভিউ মিটার সার্কিট সেটাই হবে যেখানে দেখবেন, এই সোনোডাইনের ক্ষেত্রে বলছি, OS79 চারটে ডায়োড লাগানো থাকবে। এখানে দেখুন OS79 চারটে ডায়োড আর দুটো প্রিসেট লাগানো আছে, দুটো ভিউ মিটার অ্যানালগ, দুটো ভিউ মিটার অ্যাডজাস্ট করার জন্য। ঠিক আছে বন্ধুরা, এখানেই আবার একটু পরেই এই সার্কিটটা, তারপরেই কিন্তু আবার একটা ফিল্টার, একটা সুইচ আছে, সেটা হচ্ছে ফিল্টার, মানে ফিল্টার অন ফিল্টার অফ, মানে নয়েজ ক্যান্সেলেশন। সামান্য মানে টিবিল কমবে টিবিল বাড়বে, এটাই হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। তারপরে এই ব্যান্ড সুইচকে, অনেকে ব্যান্ড সুইচ আমার কাছে খুলে নিয়ে চলে আসছে, মানে সে যার কাছে সেট সারাতে দিয়েছিল সেই ব্যান্ড সুইচ
ভদ্রলোকের কাছে খোলা অবস্থা থেকে গেছে, মানে আমি যখন সেটটা পাচ্ছি আমার কাছে ব্যান্ড সুইচটাই নেই। তো তার যে এই ব্যান্ড সুইচ কি হবে আমি জানি না। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি, ব্যান্ড সুইচ যারা এই সেট পারবেন না, ব্যান্ড সুইচ খুলবেন না, খুলে যেরকম অবস্থা ছিল সেরকম অবস্থাকেই আপনার কাস্টমার বন্ধুকে সেটটিকে ফেরত দিন, আমরা আছি ঠিক রেডি করে দেবো। কারণ এই ব্যান্ড সুইচ সাধারণত খারাপ হয়ই না বলতে গেলে। আর এই ব্যান্ড সুইচ খুব ভালো ব্যান্ড সুইচ। এই ব্যান্ড সুইচকে একটু ভালো মতো পরিষ্কার করলেই কিন্তু ব্যান্ড সুইচটা ঠিক হয়ে যায়। এর আগেও এরকম বলেছি, এর পট, ভলিউম কন্ট্রোল, টোন, বেস, টিভির যত পট আছে, নিজস্ব পট, ওগুলোও খারাপ হয় না। খুব ভালো করে যদি আপনারা ক্লিনিং করেন ভালো জিনিস দিয়ে, তাহলে কিন্তু রেডি হয়ে যায়, চেঞ্জ করার কোনো দরকার হয় না। বহু ভিডিওতে বলেছি। আর কি বলবো, এই সেটটা পুরো চালু হয়ে গেছে, কাল পরশুর মধ্যে ডেলিভারি হয়ে যাবে। সেটটি একটি মানে খুব ভালো এক ভদ্রলোকের, মানে ভদ্রলোকও খুব গুণী, যাক গিয়ে। তো এখানে সেই আবার একটু আবছার মতো বলে দিই, কারণ কি বহু ভিডিওতে বলেছি। এখানে এখানে এই সাপ্লাইটাকেই হচ্ছে এই অ্যাম্পলিফায়ারে এসছে। আবার এখান থেকে একটা অক্স পাওয়ার সাপ্লাই 0-20 দিয়ে এই চারটে টায়ার দিয়ে করে ডিসি ডিসি করে এখানে কন্ডেন্সার দিয়ে ফিল্টার করে এই ট্রানজিস্টার দিয়ে আর এই ট্রানজিস্টার দিয়ে কি করেছে, স্টেপ ডাউন করেছে, স্টেপ ডাউন স্টেবিলাইজ, স্টেপ ডাউন করে এই সব জায়গায় নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখানে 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 মোটরে, তারপরে বেস টেবিলে ইত্যাদি জায়গায় নিয়েছে। তো আরেকটা জিনিস যা দেখেছি, বহু সেটাই করি, এই সেটে এখানে ব্যানানা কানেক্টর ছিল, সেখানে কেটে আমি নর্মাল স্পিকার কানেক্টর লাগিয়ে দিচ্ছি যাতে খুব সুবিধা হয়। আর এখানে 5 পিন ডিন ছিল, সেখানে আরসিএ লাগাচ্ছি। ওকে বন্ধুরা, আর সেটটা প্রচন্ড ভাবে ক্লিনিং করা হয়েছে। এবং এইখানে ভদ্রলোকের অনুরোধ, এগুলো পাওয়া যায় না। এখানে দেখুন, এই যে যতগুলো ক্যাসেট ডেকের নব আছে, তার মধ্যে ওপরে একটা অ্যালুমিনিয়ামের ছোট্ট প্লেট থাকে, দেখতে খুব সুন্দর লাগে। সেই একটা প্লেট ভদ্রলোকের কাছে নেই, মিসিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাকে ভদ্রলোক খুব অনুরোধ করেছে, আমিও দিতে পারবো কিনা জানি না, আমি খুঁজে দেখছি আমার স্টকে, যদি থাকে আমি একটা অবশ্যই লাগিয়ে দেবো। এরকম তো কত লোক আসছে, নব নেই, এই নব নেই, সেই নব নেই, এখানে ভাঙার সেখানে ভাঙার, সেসব তো ভিডিও আপনারা দেখেছেনই। তো একটু জাস্ট আমি গান শোনাতে পারবো না, ক্যাসেট ঘুরিয়ে দেখাচ্ছি। ডেক রেডি হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, অ্যান্ড একদম ঠিক আছে, রেকর্ডিং ফেভারিং ফর এই প্লে, দেখুন একদম ঠিক আছে, একদম ঠিক আছে। আমি চালিয়ে দেখেছি, কারণ কোন গান চালিয়ে আপনাদের শোনাবো, আর কোন গান চালিয়ে ধরুন কপিরাইট ছাড়া আমি গান আপনাদের শোনাবো, আপনি কি বুঝবেন এই ফোনে? মানে আমি যা বলবো সেটাই আপনাদেরকে বিশ্বাস করে নিতে হবে, সেটাই বিশ্বাস করে আপনাদের চলতে হবে, নাহলে আমার ল্যাবে এসে আপনাদের গান শুনতে হবে, আর কিছু করার নেই। তো ক্যাসেটে দেই, ভিমিটার দিব্যি কাজ করছে, এই ক্যাসেটে দিয়েছি। আর অক্সে দিলে, এই অক্সে দিচ্ছি, অক্সে দিলে আপনার এখানে যেহেতু আমি ইনপুটে কিছু দেইনি, আমি জাস্ট হাত লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাবেন কাটা কাজ করছে। এই দেখুন একটা কাটা, এই দেখুন আর একটা কাটা, দুটোতে হাত দিচ্ছি, দুটো বিট টেস্ট করছি, এই দেখুন বন্ধুরা, ঠিক আছে। আচ্ছা, রেকর্ডিং লাইটটা ঢুকে আছে, ওটাকে বা কাটা আছে হয়তো, এলইডিটা চেঞ্জ করতে হবে না, অবশ্য রেকর্ডিং মোডে জ্বলছে, জ্বলছে কিনা দেখতে হবে, ঠিক। তো এই ছিল, খুব শর্টেই বললাম, কারণ টাইম, প্রথমত তো আমার টাইম কম, আর আমি আপনাদের অনেক কষ্ট করে আমি ভিডিও দেই, হয়তো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তাতেই ম্যাক্সিমাম লোক, মানে আমার বন্ধুদের ধৈর্য নেই, তারা হয়তো 5 মিনিট দেখে, 6 মিনিট দেখে তারপর বন্ধ করে দেয়। এনিওয়ে, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তো আপনারা, আশা করি সবাই ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে খুশিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।